এটা সেই পাওয়ারফুল রে। একবার এটা ঠিক আছে কত না হ্যাঁ পার আছে একবারে সিধা রায় পিছে দেখে না যে বিষয়টা নিয়ে দেখেন সন্দেহ ছিল সে বিষয়টি মিশে গেছে তার দেশে কেবল মধ্যকার খেলাটি আপনার কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে 2 নাগরিক এবং 4 সাহেব এসে জন্য আজকে আনন্দ আয়োজন মানে একটা একটা যাইতেছে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন আপনার বক্তব্য করেন আমাদের জনপ্রিয় নবীন চেয়ারম্যান মন্ত্রী প্রশাসন মহাজন এই টেবিল কিছুক্ষণ ঘোষণা করে আমাদের আমার প্রত্যেকটা কাইলে নাকি ভাইয়া गंजी बनाया এলাকার একটা এরা হলো সাগরের দূরে দূরে হেরা লাগা পারবো মাইনিংটা কত একটা
খামার নাও এটা তো নেওয়া আগে হ্যালো আমি গাড়ি শুনে কি আইস দেখ নৌকালে নয় কি নৌকা আমার মনে হয়